হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। গাড়ি অথবা মোটরসাইকেলের টায়ার ইনস্ট্যান্ট পাম্প দেওয়া যায় এরকম একটি পণ্য নিয়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি। এয়ার কম্প্রেসর পাম্প মিনি ডিভাইস। এর মাধ্যমে আপনি খুব সহজেই মিনিটের মধ্যে আপনার গাড়ি অথবা মোটরসাইকেলের টায়ার পাম্প দিতে পারবেন। যেসব বন্ধুরা লং ট্যুর দিতে পছন্দ করেন তাদের এই ডিভাইসটি যখন তখন সাহায্য করতে পারে। এই ডিভাইসের মাধ্যমে আপনি আপনার গাড়ি অথবা বাইকের চাকার হাওয়া পরিমাপ করতে পারবেন এবং আপনি আপনার ইচ্ছে মতো হাওয়ার পরিমাণ সেট করে বার, পিএসআই ও কেপি এর মাধ্যমে আপনার যতটুকু হাওয়া দরকার ততটুকুই দিতে পারবেন। এই ডিভাইসের ব্যাটারি পাওয়ার হচ্ছে 6000 mAh, যা দ্বারা আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন কয়েকবার, অর্থাৎ এটি পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করে। লং ট্যুর দেওয়ার সময়ও মোবাইলে চার্জ চলে গেলেও আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন কয়েকবার। চলুন বন্ধুরা, এখন আমরা ডিভাইসটা আনবক্সিং করি, দেখি এখানে কি কি আছে। এখানে প্যাকেজিংটাও মারাত্মক করেছে, যা আমরা দেখতে পাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা এখন ইনস্ট্রুমেন্টের বক্সের মধ্যে কি কি আছে দেখি চলুন। এটার ভিতরে একটি চাকা পাম্প দেওয়ার যে পাইপটা থাকে সেই পাইপটি বের করলাম মাত্র। এরপর আপনি এই ওয়্যারটা দেখতে পাচ্ছেন, এই ওয়্যারটা গাড়ির ডিভাইসে লাগিয়েও আপনি ডিরেক্ট চাকায় হাওয়া দিতে পারবেন যখন আপনার ডিভাইসের চার্জ চলে যাবে। এখন আমরা যে ইনস্ট্রুমেন্ট ওপেন করতেছি সেটি হচ্ছে, আপনি এখান থেকে গাড়ির টায়ারের মাপের ক্যাপ আছে, তারপরে ফুটবলের আছে, সাইকেলের আছে, বাইকের আছে, সব ধরনের ইনস্ট্রুমেন্ট এটার ভিতরে দেওয়া আছে। এটি হচ্ছে ডিভাইসটি চার্জ দেওয়ার জন্য টাইপ সি কেবল। এটা ফাস্ট চার্জার হিসাবেও কাজ করে। এখন আমরা রিলিজ করব মেইন ডিভাইসটি। চলুন দেখে নেওয়া যাক মেইন ডিভাইসটি। আমরা এখানে ইমার্জেন্সি লাইটও দেখতে পাচ্ছি। রাতে অন্ধকারে চাকা হাওয়া দেওয়ার সময় এটা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। চলুন দেখে নেওয়া যাক এই কোন বাটনের মাধ্যমে বার অথবা পিএসআই আমি সেট করতে পারবো নিজেই খুব সহজেই। এটা আসলে খুবই সহজ। বাইকের টায়ার পাম্প দেওয়ার জন্য কত পিএসআই বা বার লাগতে পারে, গাড়ির টায়ার পাম্প দেওয়ার জন্য কত পিএসআই বা বার লাগতে পারে, ফুটবলের জন্য, সাইকেলের জন্য, এটা অবশ্যই আপনারা হয়তো জানবেন। সেভাবে আপনারা বার অথবা পিএসআই সেট করে নেবেন, দেন হাওয়া অথবা পাম্প দিবেন।